ভিউয়ার্স সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি সবাই ভালো আছেন। আমরা 15 মিনিট রেস্ট পাই কোম্পানিতে। একটা মানুষ 12 ঘন্টা 16 ঘন্টা বিদেশ বাড়িতে কাজ করে, কিন্তু সেম কাজটা যদি আমাদের দেশে যদি কেউ করতে পারে, তার জীবনে মালয়েশিয়া প্রায় সেম ইনকাম হবে আমাদের দেশে প্রায়। আমি মনে করি মালয়েশিয়া 60,000 টাকা ইনকাম হয়, বাংলাদেশে 50,000 টাকা ইনকাম হবে নিশ্চিত। যে টাইম আমরা এই জায়গায় ওয়েস্ট করতেছি এবং পরের জন্য যে টাইমের জন্য কাজ করতেছি, এটাই সত্য কথা। সবাই নিজের জন্য কাজ করার চেষ্টা করুন এবং সবাই সময় মূল্য দেন। ধন্যবাদ।